ইভিনিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, ঠিক আছে। আর আজকে আমি তোমাদের সামনে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছি, নোজ ব্লোয়িং অ্যান্ড স্নিজিং চ্যালেঞ্জ। জানি না আমি কতটা কি করতে পারবো বা কতটা কি আমার দ্বারা হবে। তোমরা অনেক অনেক রিকোয়েস্ট করেছো, অনেক কজন আমাকে কমেন্ট বক্সে রিকোয়েস্ট করেছে যে দিদিভাই এটা করো, এই চ্যালেঞ্জটা আমরা একটু দেখবো। তো আমি আগে বলে দিচ্ছি আমি পারবো কিনা আমি জানি না, তবে এমনিতে আমার নাকটা বন্ধ হয়ে আছে, ঠিক আছে। আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম, তোমাদের চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে। তো জানি না আমার দ্বারাই হবে কিনা, আমি বুঝতে পারছি না, আমি এখনও বুঝতে পারছি না আমার দ্বারাই কতটা কী হবে। আর আগে যখন কি বলে ঠান্ডা লাগতো, সর্দি লাগতো, তো তখন আমরা কি করতাম, একটা কাগজকে সরু সরু করে করে সেটাকে নাকে খুঁচি হাঁচি করতাম যাতে নাকটা আবার খুলে যায়, এরকম কিছু একটা করতাম। তো এখন তো আমার এমনিতে নাকটা আজকে বন্ধ আছে, আর হাঁচি হবে কিনা আমি বুঝতে পারছি না, হাঁচি কতটা কি হবে। তো দেখি কি করতে পারি না করতে পারি। এই দেখো একটা এগুলো নিয়েছি কাগজের মতন, সরু একটা কাগজের মতন, ঠিক আছে। একটা হ্যাঙ্কি রেখে দিয়েছি। আমার এমনিতে একটু ঠান্ডা ঠান্ডা ধাত থাকে, তো ঠিক আছে। জানি না, এখন তোমার নাকটা আরোই বন্ধ হয়ে গেছে, আমার নাকটা বন্ধ বন্ধ লাগছে, জানি না হবে কি না। এখন না তো চেষ্টা করব করার, যেহেতু তোমরা আমাকে কমেন্ট করেছো, অনুরোধ করেছো, রিকোয়েস্ট করেছো, তো তোমাদের রিকোয়েস্টের জন্যই আমি এটা করছি। তো চলো আর বেশি কথা না বলে শুরু করি, ঠিক আছে। চলো, আর কিছু বলে ভুলভাল করলে ফরগিভ। চলো লেটস স্টার্ট। কি করবো বুঝতে পারছি না, হাঁচি কি হবে আগেও, আর যদি না হয় চেষ্টাতে করি নাকি। চলো শুরু করা যাক এটাকে দিয়ে। তোমরা এমন এমন রিকোয়েস্ট করো না, না করলেও নয়। নাক দিয়ে জল বেরিয়ে গেল। ভিজে গেছে, এটা আরেকটা নিই। নাকটা বন্ধ আছে না, ওই জন্য আরো হচ্ছে না। না আর একটা করে, এটা ভিজে গেছে। এগুলো না যেচে সর্দি আনা, বুঝেছ? এগুলোতে তো সর্দি লেগেই থাকে, এগুলোকে আরো যেচে সর্দি নিয়ে আসা।
দিয়ে জল পড়তে লেগেছে। হচ্ছে না। আর তোমরা এরকম কাগজ নিয়ে কে কে এই জিনিসটা ছোটোবেলায় করেছো আমাকে একটু কমেন্ট বক্সে বলবে। এটা আমি খুব করতাম, তো এইটাই আমার কাছে মনে হলো সবচেয়ে ভালো জিনিস। আর হাঁচি আসছে না। আর হচ্ছে না গো। আর হচ্ছে না, অনেক চেষ্টা করলাম, আর হচ্ছে না। নাক দিয়ে জল পড়ে গেল আমার। আর হচ্ছে না, বাড়ি বাড়ি নাক জ্বলে গেল আমার। ঠিক আছে, আর হচ্ছে না, কোনো রকমের হলেও নাক জ্বলছে আমার খুব। ঠিক আছে ঠিক আছে, চলো। আর কতগুলো কাগজ নিয়েছি দেখো নাক দিয়ে জল বের করার জন্য। একটা একটা তিনটে চারটে কাগজ নিয়েছি নাক দিয়ে জল বের করার জন্য। যাই হোক, যত কটা হাঁচি হলো হলো, আর হচ্ছে না। অনেক চেষ্টা করলাম, নাকটা জ্বালা করছে আমার। ঠিক আছে, চলো। আমার চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ঠিক আছে, আর কি এরকম আবার চ্যালেঞ্জ তোমরা দেখতে চেও না তো। নাকটা বন্ধ হয়ে গেছে জল পড়তে পড়তে, এই নাকটা খোলা আছে। ঠিক আছে, চলো। আর হাঁচি আসছে না, অনেক চেষ্টা করলাম, আর হাঁচি ফাঁচি আসছে না, কিছু না। ঠিক আছে, আমার চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে বলো। নাক দিয়ে জল পড়ছে প্রচণ্ড। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কমেন্ট করো কেমন লাগলো। ঠিক আছে, চলো। আর বেশি কথা বলতে পারছি না। একটা অরিজিনাল হাঁচি হওয়া আর একটা নিয়ে আসা হাঁচির মধ্যে পার্থক্য আছে না? তো এটা তো অরিজিনাল হাঁচি নয়, এটা তো নিয়ে আসছি ভেতর থেকে হাঁচিটা, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। ঠিক আছে, তো চলো, আর বেশি বকবক করছি না। আচ্ছা, আমি আমার ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। আশা করছি আমার ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক, আর যদি খুব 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 ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, তো চলো, টাটা, গুড নাইট। তোমরা ভালো থেকো।